হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো আজকে আবার চলে এলাম একটা ইটিং শো নিয়ে। আজকে হচ্ছে আমাদের কি কি নিরামিষ আইটেম আছে আমি দেখাবো আপনাদেরকে, খাওয়া দাওয়া করবো আজকে। তো আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিন নিরামিষ ভিডিও আপলোড হয় সন্ধ্যে 6:30টার সময় এভরিডে। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, আর যারা নতুন করে ফেসবুক পেজে দেখছো ভিডিও, অবশ্যই পেজটিকে ফলো এবং লাইক শেয়ার করে দিও। আর ইউটিউবে যারা নতুন করে ঢুকছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার করে দেবে। তো ভিডিও শুধুমাত্র কিন্তু আমাদের এই চ্যানেলে নিরামিষ ভিডিও আপলোড হয়, নিরামিষ খাওয়া দাওয়া করি আমরা চ্যানেলে। আর আমাদের একটা ফেসবুক আমাদের একটা চ্যালেঞ্জের চ্যানেল আছে, হোমমেড চ্যালেঞ্জ। যদি চ্যালেঞ্জ ভিডিওকে দেখতে চাও অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করবে। চ্যানেলের নাম হচ্ছে হোমমেড চ্যালেঞ্জ। তো আজকে দেখো কি কি আইটেম আছে বলে দেবে। এখানে আছে সয়াবিন আলুর তরকারি, এখানে আছে পটল পোস্ত, আর এখানে আছে আচার। রেসিপিগুলো তোমরা সবই পাবে, রেসিপিগুলো এখনো করা হচ্ছে না, যা সব রেসিপি চাইছো। আর মোটামুটি 15 দিন মতো সময় দাও, তারপরে হয়তো রেসিপি ও ব্লগ ভিডিও পাবে তোমরা। অবশ্যই পাবে। তো শুরু করছি খাওয়া দাওয়া, দেখতে থাকো। লবণটা আমি মনে করলাম ভুলে গেলাম। ওদিকে ফ্রেম কম, কিন্তু শরীর খেলা সরি নিয়ে এসো। ঠিক আছে। আজকে ভাতটা বসে দেওয়া হয়েছিল, আমি মা বিরিয়ানি দিয়েছে তো ভাত খেয়ে উঠে দেখি বসে না, ওই জন্য এরকম জল জলে হয়ে গেছে, ভাতটা খারাপ হয়ে গেছে। তুমি জল খাচ্ছ ওদের বিরক্ত লাগছে, ঘন ঘন জল খাচ্ছ ওদের বিরক্ত লাগছে, তোমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, জোর করে খাওয়াচ্ছি, এইসব কমেন্ট করছে। কি জানি বাবা কিরকম জল খেতে মানুষের বিরক্ত লাগে, আমি তো জীবনে প্রথম শুনলাম। আমি জল খাবো না, আমরাও তো লোকের ভিডিও দেখি, আমরা অনেক ভিডিও তো দেখি, আমরা তো এরকম ভাবে কখনো বলতে পারি না যে জল খাওয়া বিরক্ত লাগছে। কি পার্সোনালি মানে সমস্যা নাকি আমি বুঝলাম না। জল খাওয়াটা কারো বিরক্ত লাগতে পারে? তাহলে কমেন্টের ওইটা লিখে নাম ধরে বলতে হবে কে বলছে, তবে না সে বুঝতে পারবে। না কাউকে বলবো না, তুমি শুধরাও, ওদের খারাপ লাগে তুমি শুধরাও। তো আমি জন্মের সাথে কি করে থাকবো, আমার এমনিই গলা দিয়ে যায়। এরপরে কথা আমার বলবে দাদার ভাত খাওয়া দেখলে আমার বিরক্ত লাগে। রুটি খাবো, জল খাবো না, এবার থেকে জুস খাবো, ব্যাস পেয়ে গেল। সেটাই বললাম। পটল পোস্ত দারুণ হয়েছে। এটা পটলের তেল করতে হচ্ছে, সেটা পোস্ত করলে গোল করে কি পোস্ত পারি না। মা বললো পটলের তেল তো প্রায় দিন খায়, আজকে পোস্ত করো, সুন্দর করে করলাম। শুধু ভাতটা খারাপ হয়ে গেছে, ভাতটা হলে ভালো হতো যদি দেখতে, আমার ভাত ভালো লাগে, আরো ভালো। ওই জন্য তো ভাবছি যে তুমি কেন বললে। ডান্সে দেবো অনেক ক্ষতি হয়।
ডাল না, পেছনে ভাত। ডাল সেদ্ধ ক্ষতি হয়? ভাত করেছি। ডালে একটা ময়লা ওঠে জানো? হ্যাঁ। ডাল সেদ্ধ করলে কড়াই তা আমি তো ধুয়ে দিই ডাল। ধুলেও হয় না। ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে দেয়, আমি ডাল দিই, যে কোনো ডাল। এখনো গরম তো, কখন নামিয়েছো? অনেকক্ষণ আছে। ঢাকা দিয়ে দিলাম, তাই বোধ হয়। ফুটবল খেলা? ওই ইয়ে খেলা, তোমার ওই হকি? লুডো খেলা। ক্রিকেটের মানে লুডো খেলা? হুম। নাম দিলে ভালো হতো। নাম দেবো যে তোমার চক্কা পড়ে না। আর আমি পুটের জন্য হেরে গেছি। ভাত দাও না। না, খাবো না। দাও। ভাত চেয়েছি কিন্তু তাই দিয়েছে। ভাতকে বলে দিও। শুনতে শুনতে আবার আজকে সোয়াবিনটা আমার সোনার একটা বড় সোয়াবিন ছিল, তাই নিয়ে নিলাম। পোশাক বলছিল ভালো আছে। আজকে দুটো রান্না, দুটোই ভালো হয়েছে। আমার ভালো লাগে। গন্ধ আচ্ছা, তাই না? কেমিক্যাল দেয় তো। এখানে একটু খাও, আর ভালো লাগে। কি বলছো, বেরোবো নাকি বেজালে? চারটে বেরোবো। চারটে না, 4:30 বেরোবো। ছেলে পড়তে দিয়ে চলে যাবো। পড়তে যাবে না তো? নিয়ে যাবো। পড়তে যাবে না? তাহলে কেন করতে হবে না? রোজ দেখতে পাচ্ছে না, জোর করে নিয়ে যাবো। আর কতদিন মিস করাবো? ও বললে তো তুমি যে সোমবারে যাবে। আমরা তো সেই বেরোতে যাচ্ছে তো। হবে
আবার আধা ঘন্টা বসবো, বসে তাই নিয়ে আসবো। কি হলো, জল খাবে? জল খাবে? ভাই দোকানের ফোন নাম্বারটা হলে খুব ভালো হতো। বরাবর নেই তুমি না নেবো না। বাড়িতে বেরোচ্ছি, ভাই এই মাল কত পয়সা হলো হিসাব করে বললো, দিদি এত। ঠিক আছে, মালগুলো গোছাও, আমি যাচ্ছি। ফোন নাম্বার নিয়ে যাবে। ও মাল গুছিয়ে রেডি করে রাখলো, গেলাম টাকা দিলাম, মালে বেরিয়ে আসলো। ও যাই দেখে সময় নষ্ট হয় না। আজকে না শেষ করলাম, আজকে পাশে ফুটবল খেলার টুর্নামেন্ট। ফুটবল খেলা বললে তো লুডো খেলা। সেখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ। জল খাবে?